গত কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ বন্যা বিধ্বস্ত আরামবাগ ও খানাকুল। বন্যার জল নামতেই ধ্বংসস্তূপ বেরিয়ে এসেছে। বড় বড় গর্ত তৈরি হয়েছে যাতায়াতের রাস্তায়। ধ্বংসস্তূপ বেরিয়ে এসেছে যত্রতত্র। ভেঙে গিয়েছে স্কুলের অবশিষ্ট ভগ্নাশেষ। দেখুন এক রিপোর্ট। জল নামতেই অন্য এক চিত্র। ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছে প্রাথমিক বিদ্যালয়। রাস্তাঘাটেরও অবস্থা বেহাল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগ থানার অন্তর্গত তিলকচক। এই তিলকচক আরামবাগ ও খানাকুলের যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকার একদম লাস্ট বর্ডার তিলকচক। সেই তিলকচক প্রাথমিক বিদ্যালয়ের কিন্তু অবস্থা একেবারে বেহাল। এই যে বন্যা, সেই বন্যাতে নদীর বাঁধ ভেঙে গিয়ে রাস্তার পিচ ছাড়িয়ে গিয়ে কিন্তু এই স্কুলে এসে আঘাত হয়। সেই স্কুলে আঘাত হওয়ার পর থেকেই কিন্তু এই স্কুলের অর্ধেক অংশ কিন্তু একেবারে ভেঙে গেছে, যার কারণে কিন্তু স্কুলের মধ্যে পড়াশোনা ও পঠন পাঠন একেবারে বন্ধ আছে। কারণ তিলকচক এলাকার মধ্যে একটি মাত্র স্কুল, সেটা হচ্ছে তিলকচক প্রাথমিক বিদ্যালয়। আর সেই জন্যে এখানে প্রায় 200 থেকে 250 জন মতো ছাত্রছাত্রী রয়েছে। তাদের কিন্তু শিক্ষার দিকটা যেমন নষ্ট হচ্ছে এই স্কুল ভেঙে যাওয়ার কারণে, তারা পাশাপাশি গ্রামবাসীরা আবেদনও রাখছে সরকারের কাছে যাতে দ্রুত এই স্কুলের কাজকর্ম করা হয়, যাতে স্কুল পুনরায় চালু করা হয়। জল নামতেই অন্য এক চিত্র খানাকুল থেকে আরামবাগ জুড়ে। ধ্বংসস্তূপ বেরিয়ে এসেছে যত্রতত্র। ভেঙে গিয়েছে স্কুল অবশিষ্ট ভগ্নাশেষ। বন্যায় মুন্ডেশ্বরীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল আরামবাগ ও খানাকুলের বিস্তীর্ণ অংশ। জলের স্রোত এতটাই ছিল যে ভেঙে গিয়েছে রাস্তাঘাট। এমনকি একটি প্রাথমিক বিদ্যালয়ও সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে। অন্যদিকে রাস্তার হাল এতটাই খারাপ, তিলকচক থেকে আরামবাগগামী রাস্তায় বন্ধ বাস চলাচল। তিলকচক প্রাথমিক বিদ্যালয়ের একাংশ অবশিষ্ট থাকলেও বাকিটা সম্পূর্ণ ভেঙে গিয়েছে। এলাকার মানুষজনের দাবি তাড়াতাড়ি স্কুল ঘর তৈরি হোক। 277 জন পড়ুয়া তিলকচক প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে পারছেন না। এলাকার মানুষজন একবার করে এসে স্কুল পরিদর্শন করছেন। বিভিন্ন নেতা নেত্রী থেকে সরকারি আধিকারিকের কাছে আবেদন করছেন যাতে তাদের স্কুল বাড়িটি তৈরি হয়, তাদের ছেলেরা যেন আবার বিদ্যালয়মুখী হয়ে উঠতে পারে। বলতে এই যে স্কুলটা তিলকচক আমাদের প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটা বন্যার জলে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। এই স্কুলে বহু বাচ্চা ছেলে পড়াশোনা করে, আমরাও পড়াশোনা করেছি। এই রকম বেহাল হয়ে গেছে স্কুলের। অনেক দূরে নদীর বাঁধ কিন্তু এখানে ভেঙেছে, রাস্তায় যাতায়াত করতে পারছে না মানুষ। আরামবাগগামী এটা রাস্তা। সরকারের কাছে অনুরোধ করব যাতে আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি হয় বা স্কুলটা যাতে তাড়াতাড়ি হয়। সামনে পুজো আসছে, স্কুলে বাচ্চারা পড়াশোনা করতে আসতে পারছে না। বহু মানুষের সমস্যা হচ্ছে, এই রাস্তা দিয়ে যেতে পারছে না। কী বলবো, আমরা তো এই নিয়ে তো প্রশাসনের দ্বারস্থ হয়েছি, বিডিও অফিসে গিয়েছিলাম, গিয়ে সমস্ত কিছু এই ছবি ছাপা অ্যাপ্লিকেশান সমস্ত কিছু দিয়ে এলাম। ওনারা বলছেন তো যে আমরা ব্যবস্থা করব। এইগুলো সব যে দেখা যাচ্ছে সব বন্যার জলেই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। খুবই খারাপ যেগুলো হচ্ছে, এগুলো একদম যাতায়াত তো বন্ধই হয়ে গেছে, তবু মানুষ যাতায়াত করছে। কিন্তু এগুলো তারা জীবন তো হাতে নিয়েই পারাপার হচ্ছে। তার আগে যে অবস্থাগুলো ছিল তখন তো কেউ কিছু আসেনি যে যা আসা। তারপরে এখানে যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সামনের মানুষগুলো অন্তত যে একটু জল নিয়ে খাবে, যে একটু বিস্কুট বাচ্চাদের জন্য, তাদের যে ক্ষতি অবস্থা হয়েছে এগুলো দেখার মতো নয়। কিন্তু আমরাও যে এখানে রয়েছি যে আসবো, আমরাও আসতে পারছি না। কী করে আসবো? এত দেশের মধ্যে এমনি কোটা বাচ্চা হারিয়ে গেছে। প্রশাসনিক মহল থেকে সহযোগিতার আশ্বাস, কিন্তু কবে স্কুলমুখী হবে পড়ুয়ারা? কিন্তু সেই জায়গা থেকে এখন লক্ষ্য যে কতদিনে এই স্কুল মেরামত হয়, তবে কবেই বা এই স্কুলে পঠন পাঠন আবার শুরু হয়, সেই দিকে কিন্তু নজর থাকবে। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্যরাও জানাচ্ছে যে দ্রুত আমরা এই স্কুল মেরামত করার চেষ্টা করব, আমরা উপর মহলকে জানাবো। রাস্তার কাজ ইতিমাত্রই শুরু হয়ে গেছে, এরকমই কিন্তু জানাচ্ছে। আরামবাগ থেকে তন্ময় খা, টাইপ টিভি বাংলা।